হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু ফ্যামিলি কিচেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে ডিম আর আলু দিয়ে মচমচে আলু চপ রেসিপি শেয়ার করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। তাহলে চলুন বন্ধুরা, প্রসেসগুলো শুরু করা যাক। প্রথমে আলু চপ তৈরি করার জন্য যেই উপকরণগুলো নেওয়া হয়েছে সেইগুলো দেখে নেওয়া যাক। এখানে চপ তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিয়েছি। যখন প্রসেস স্টার্ট করব তখন আরও একবার করে উপকরণগুলো বলে বলে দেব। প্রথমে ডিমগুলো বটি বা ছুরির সাহায্যে এইভাবে গোল গোল পিস করে কেটে নিতে হবে। একটা ডিম থেকে 4 থেকে 5 পিস এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আলুর চপ বানানোর জন্য এখানে 2টো ডিম নিয়েছি। ওই 2টো ডিম গোল গোল পিস করে কাটা হয়ে গেছে। আলু চপ তৈরি করার জন্য লাগছে 2টো সেদ্ধ করে রাখা আলু, একটা মিডিয়াম সাইজ কুচি করে রাখা পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু এখানে অপশনাল। লাগছে কুচি করে রাখা ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। লাগছে পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই সব উপকরণগুলো ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে মেখে নেবার পরে এবার সমস্ত উপাদানগুলো ভালো করে মিশে গেছে। দিয়ে দিতে হবে চালের গুঁড়ি। আমি এখানে 100 গ্রাম চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ি দিয়ে আলু চপ তৈরি করলে খুব মচমচে আর খেতে খুব টেস্টি হয়। অল্প অল্প করে জল দিয়ে এই সমস্ত উপকরণগুলো মেখে নেব। সমস্ত মিশ্রণ ভালো করে মিশিয়ে নেবার পরে হাত ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটু রিফাইন তেল মেখে নিতে হবে, কারণ তাতে খুব সহজেই শেপ বানানো যায়। বন্ধুরা, দেখে নিন আমি কিভাবে ডিম দিয়ে আলু চপ শেপটা তৈরি করছি। এবার বাকি সমস্ত ডিম আলু চপগুলো এইভাবেই বানিয়ে নেব। সমস্ত চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে রিফাইন তেল দিয়ে দিতে হবে। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। চপগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ফ্লেম স্লো করে নিতে হবে। লো ফ্লেমে চপগুলো ভাজলে চপের ভেতরের অংশগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে থাকে। চপগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে বার করে নেব। এইভাবে সমস্ত চপগুলো ভেজে নেব। সমস্ত চপ ভাজা হয়ে গেছে। বন্ধুরা, দেখে নিন কি সুন্দর মচমচে হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। বাই।